আরে এই ভাইয়ের কাছে তো বন্দুক আর হাতিয়ার আছে, এই ভাইকে ভিতরে যাওয়ার জন্য দিতে হবে। আরে ভাই যান যান যান, ভিতরে যা। কি রে, চাপড়ি মার্কা গাড়ি নিয়ে ভিতরে ঢুকবি? যা চালা বাঘ এখান থেকে। আরে তুই দেখ আমি এই গাড়ির কি কালার করে ভিতরে যাইতাছি। আরে এখানে পুলিশ কোথা থেকে আসলো? আরে ভাই যান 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 যান, তাড়াতাড়ি ভিতরে যান।